আসসালামু আলাইকুম। আমাদের মাঝে অনেকেই রয়েছেন যাদের ফিল্মোরাতে স্ক্রিন রেকর্ড করতে গেলে তাদের শুধু স্ক্রিনটা রেকর্ড হয় কিন্তু সাউন্ড একদম কম আসে। মানে আপনার ভয়েসের সাউন্ডটা অনেক কম আসে অথবা অনেকের ক্ষেত্রে আসেই না। তো তাদের ক্ষেত্রে তাদের প্রবলেমটা হলো যে আপনারা প্রথমে আপনার প্রবলেমটা যেখানে দেখবেন যে আপনার যে মাইক্রোফোনটি রয়েছে এর যে দুটো প্লাগ রয়েছে অর্থাৎ কেবল রয়েছে, এই কেবল দুটো পিসির সাথে সুন্দরভাবে লাগানো আছে কিনা আপনি খুলে আবার সুন্দর করে দুইটা কেবল লাগিয়ে নেবেন। তারপরেও যদি আপনার রেকর্ডে সাউন্ড না আসে তাহলে আপনি চলে যাবেন আপনার ফিল্মোরাতে। তো আসার পরে আপনাদের জন্য দেখানোর জন্য আমি আগেই একটা স্ক্রিন রেকর্ড করে রেখেছি। তো এই রেকর্ডটাতে আমি এখন আপনাদেরকে শোনাবো। দেখুন অনেকের ক্ষেত্রে এরকমটি হয় যে সাউন্ড নেই, শুধু রেকর্ডটা হয়েছে। আবার অনেকের ক্ষেত্রে এরকম অনেক আস্তে সাউন্ডটা শোনা যায় অথবা আরও আস্তে। যেমন এরকমভাবে শোনা যায়। তো তাদের জন্য সমাধানটাও রয়েছে। তো যাদের এরকম সমস্যা, সাউন্ডের সমস্যা, তাদের জন্য যে সমাধানটা হলো আপনি আপনার রেকর্ডটা করার সময় এই যে এইখানে দেখবেন একটা সাউন্ড অপশন রয়েছে, এখানে ভলিউমের এখানে এটি বাড়িয়ে নেবেন, একটু ফাঁকা রেখে বাড়িয়ে নেবেন। এটা যদি একদম নিচে নামানো থাকে তাহলে আবার রেকর্ডটা করার পরে রেকর্ড হয় না। এটাকে এতটুকু বাড়িয়ে নেবেন। তারপরে হলো তারপরের কাজ হলো আপনার যেই রেকর্ডটা রয়েছে রেকর্ড করার আগে না, রেকর্ড করার পরে আপনি এই যে এখানে আসবেন, নিচে আসার পরে দেখবেন হাতের মতো চিহ্ন, দেখবেন এখানে একদম জায়গাটা ফাঁকা, এটা টেনে এভাবে উপরে উঠাবেন। ওঠানোর পরে দেখবেন এরকম হয়ে গেছে। তো এরকম যখন হয়ে যাবে, এটা যদি নামানো থাকে তাহলে ভাববেন সাউন্ড একদম নাই। এতক্ষণ আমাদের এরকমই ছিল, এই যে সাউন্ড একদম নাই। আর এটাকে যদি আমরা এইভাবে উপরে উঠিয়ে দিই, দেওয়ার পরে চালু করি, দেখুন এটা উপরে দেওয়ার পরে সাউন্ড ক্লিয়ার। আর এটা নামানো অবস্থায় সাউন্ড ছিল না। তো আপনারা এটা চেক করে নেবেন, আপনার রেকর্ডটা করার পরে এই জিনিসটা চেক করে নেবেন যে এটা যদি নামানো থাকে তাহলে দেখতে পাবেন না, সাউন্ড শুনতে পাবেন না। এটা উঠিয়ে দিবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এরকম সমস্যায় আমিও পড়েছিলাম যখন আমি নতুন ব্যবহার করতাম। তো তারপরে বুঝতে পারি যে এখানে এই সমস্যাটা ঠিক করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।